Assalamu alaikum. Hey everyone, this is Syed Mohammad Iqbal. Welcome to my YouTube channel MSI Vlogs. Topic ইঞ্জিন অয়েল, কারণ এটা নিয়ে অনেক প্রশ্ন আসে। অ্যান্ড কোন ইঞ্জিন অয়েল ব্যবহার করব, মিনারেল, সেমি সিনথেটিক নাকি সিনথেটিক? তিনটা ইঞ্জিন অয়েলই তো আমরা পাই, এর মধ্যে আবার আছে বেশ কিছু গ্রেড। এখন গ্রেডের ব্যাপারটা আমি প্রথমে বলি, সেটা হলো আপনার বাইকের জন্য যেটা রিকমেন্ড, যেটা দেয়া 10W40 হোক, 10W50 হোক, 2040 হোক বা যেইটাই দেয়া আছে সেইটার বাইরে অবশ্যই যাবেন না। এবার আপনি সিনথেটিক ইউজ করতে পারেন, সেমি সিনথেটিক ইউজ করতে পারেন, মিনারেল ইউজ করতে পারেন। এখন কথা হচ্ছে তিনটাই যদি ইউজ করতে পারি তাহলে তিনটা কেন আলাদা হইলো? এখন তিনটার প্রাইসও তো আলাদা, তাই না? তিনটা ইঞ্জিন অয়েল যেহেতু আলাদা, তিনটার প্রাইস যেহেতু আলাদা, তাহলে তিনটার সার্ভিসও আলাদা হবে। এবার একটু আসেন আমরা একটু জানি তিনটা কেন আলাদা। এক হচ্ছে মিনারেল। মিনারেল ইঞ্জিন অয়েলটা হচ্ছে সরাসরি খনি থেকে ওঠানো যে তেলটা, সেটাকে পরিশুদ্ধিত করে কিছু কেমিক্যাল মিক্স করা হয়। সেমি সিনথেটিকের ব্যাপারটা এখন না যাই। সিনথেটিক হচ্ছে ফুল ফিল, এটা আর্টিফিশিয়ালি বানানো, বিভিন্ন কেমিক্যাল দিয়ে একদম নিজের মতো করে বানানো। এটার খরচও বেশি, এটার সার্ভিসও ভালো, এটার ব্যাপারেও আসতেছি। অ্যান্ড এই হচ্ছে ব্যাপার স্যাপার। এখন ইঞ্জিন অয়েলের কাজটা আসলে একজন সিনিয়র বাইকার বা একজন সিনিয়র আমাকে বলছিল, বা একজন সিনিয়রের লোকের কাছ থেকে আমি জানতে পারছি, ইঞ্জিন অয়েল হচ্ছে ধরেন বিয়ারিং এর যেমন দুইটা চাকা থাকে না, এরকম দুইটা চাকা এরকম ঘোরানোর জন্য ভিতরে কিছু বল থাকে মাঝখানে, অ্যান্ড বলের কারণে এই দুইটা চাকা ক্ষয় হয় না। তো এখানে যেমন বলের কারণে দুইটা চাকা ক্ষয় হইতেছে না, ঠিক ওরকম ইঞ্জিনের ভিতরে যেরকম এরকম পার্টস থাকে না যেগুলো ঘুরে, সেগুলোর মাঝখানে ইঞ্জিন অয়েলটা এই বলের মতো কাজ করে। অ্যান্ড এই বলের ব্যাপারটা যেহেতু আসছে সেহেতু একটু বলি, আমরা যেটা মিনারেল ইঞ্জিন অয়েল পাই, যেটার দাম একটু কম, এটা একটু উল্লেখ্য যে এটার দাম কম, এটার ভিতরে বলগুলার সাইজ আসলে এক না। আমি একটু সহজ ভাষায় বলতেছি। অ্যান্ড যদি সিনথেটিক ইউজ করি, এটার ভিতরে সাইজগুলা এক। এখন বল যদি এদিক সেদিক হয় তাহলে একটু তো ঘর্ষণের ব্যাপারে একটু মানে ক্ষতি বেশি হওয়ার পসিবিলিটি থাকবে, স্মুথনেসটা কম থাকবে। এই জন্য মিনারেলের চেয়ে আমরা সিনথেটিকে স্মুথনেস বেশি পাই। এবং আরেকটা জিনিস, মিনারেলের দাম কম, সিনথেটিকের দাম বেশি। এবং এটাও সত্যি যে মিনারেলের চেয়ে সিনথেটিকে আপনি চালাইতেও পারবেন বেশি। এখন ভালো জিনিসের দাম তো একটু বেশি হবে, জিনিসটা যদি ভালো হয় দামটা তো একটু বেশি। এই হলো মিনারেল অ্যান্ড সিনথেটিক, সেমি সিনথেটিকের ব্যাপার। অ্যান্ড সেমি সিনথেটিকের ব্যাপারে তো কিছুই বললাম না, ও আবার বলবে যে আমার ব্যাপারে কেন কিছু বললা না। ওটা হচ্ছে দুইটার মিশ্রণে একটা ব্যাপার, যে জিনিসটা আমি ব্যবহার করি না, এই কারণে ওটার ব্যাপারে আমি কিছু বলতেছি না। আমি নর্মালি সিনথেটিক ইউজার, অ্যান্ড একটা বাইকে প্রথম থেকেই সিনথেটিক ইউজ করা যায়। বাট আমরা কেন মিনারেল ইউজ করি? কারণ হচ্ছে ওই যে অল্প কিলোতে ফালায় দিই, এই কারণে একটু কম দামে ইউজ করতে চাই। আর কোন ইঞ্জিন অয়েলে কত কিলো চালাতে পারবেন এইটা ইঞ্জিন অয়েলের গায়ে লেখা থাকে, বা ইঞ্জিন অয়েলের ওয়েবসাইটে ঢুকে আপনি এটার ম্যানুয়ালটা দেখে নেবেন যে কত কিলো চালানো যাবে। তবে আমাদের দেশে ক্লাস যেহেতু বেশি ধরা হয়, ওর চেয়ে একটু কম চালাবেন। কারণ এমন না যে সিনথেটিক মানে 3000 বা 2000 চালানো যাবে। এমনও সিনথেটিক ইঞ্জিন অয়েল আছে যেটা 1200 কিলো রিকমেন্ডেড থাকে। আর মিনারেল এমন না যে একদম 1000ই চালানো যাবে। যদি আপনি হাইওয়েতে চালান তাহলে হয়তো আরো বেশি চালানো যাবে, যদি ক্লাস না ধরা হয়। আবার সিটিতে একটু কম চালানো যাবে। এই কিছু ব্যাপার আছে, আসলে সবকিছুর কিছু নিয়ম নীতি আছে। আমরা যখন প্রথমে বাইক চালাইতাম এগুলা জানতাম না, গ্যারেজে জিজ্ঞেস করতাম, ওরা এটা ভালো, ওকে ওইটাই ভালো। বাট এখন সব অনেক সহজ হয়েছে। একটু নেটে দেখবেন, একটু গুগল করে দেখবেন যে কোন ইঞ্জিন অয়েল কত কিলো চালানো যাবে অ্যান্ড কোন বাইকের জন্য কোনটা। তবে ব্যাপারটা এটাই, সিনথেটিক, সেমি সিনথেটিক অ্যান্ড মিনারেল, এইগুলো আসলে তিন ধরনের ইঞ্জিন অয়েল, কিন্তু গ্রেড ঠিক থাকলে যে কোনোটা ইউজ করতে পারেন। তবে অবশ্যই সিনথেটিকটা ভালো। তাহলে চলেন বের হই। আর একটু আওয়াজ হইতেছিল, এই কারণে কথা বলতে খুব ঝামেলা হইতেছিল, চলেন একটু বের হই। আচ্ছা, আমার কথা শুনে আবার একটু কনফিউজ হয়ে যায় না, কারণ যারা দেখা গেছে যে শুরু থেকেই মিনারেল ইউজ করে আসতেছেন, বছরের পর বছর মিনারেল ইউজ করে আসতেছেন, টেনশনের কোনো কারণ নেই। কারণ হচ্ছে কি, সিনথেটিক ইঞ্জিন অয়েলগুলো হচ্ছে একটু হাই পারফরমেন্স বাইকের জন্য, একটু হাই সিসি বা হাই পারফরমেন্স বাইকের জন্য। এখন আমাদের দেশে যে বাইকগুলো আমরা কমিউটার চালাই 125 সিসি বা 150 সিসি, এইগুলা তেমন কোনো হাই পারফরমেন্স বাইক না। তো আসলে আমরা এমন একটা মানে দুর্ভাগ্য নিয়ে জন্মেছি, সত্যি কথা যেটা, যে আসলে এই 150-এর মধ্যেই তো আমাদের হাই পারফরমেন্স খুঁজতে হয়। এই কারণে আমরা এর মধ্যে যেগুলো হাই পারফরমেন্স আছে ওইগুলাকেই আসলে আমাদের ওই যে বলে না গরিবের সুপার বাইক, তো গরিবের সুপার বাইক হিসেবে ওর মধ্যেই আমরা অনেক স্বপ্ন দেখি, অনেক রকম মডিফাই করি। বাট আসলে ওরকম কিছুই না। হাই পারফরমেন্স বাইকের জন্য হচ্ছে সিনথেটিক। তবে সিনথেটিক ইউজ করা আবার খারাপ কিছু না। আপনি যে কোনো বাইকে, আপনি চাইলে 125 সিসির বাইকেও সিনথেটিক ইঞ্জিন অয়েল ইউজ করতে পারেন, ওইটাও কোনো বড় প্রবলেম না, বরং আপনার বাইক আরও ভালো থাকবে। কিন্তু মিনারেল ইউজ করলে যে একদম লস হয়ে যাবে বা খুব বড় ক্ষতি হয়ে যাবে, ওরকম কোনো কাহিনী কিচ্ছা নাই আর কি। আমি যখন প্রথম ভ্লগ করতাম, আমার কিছু বন্ধু বান্ধব এবং কাছের লোকজন বলতো যে মানে আমি যে এলাকায় থাকি ওই এলাকায় তো রাস্তাঘাট খুব একটা ভালো না। তো বলতো তুমি যেখানে থাকো এখানে রাস্তাঘাট ভালো না, এগুলা দেখাও কেন? মানে আমার কথা হলো কি ভাই, আমি যেখানে থাকি এখানের যে অবস্থা আমি তো এটাই দেখাবো, যেহেতু আমি ডেইলি লাইফ ব্লগার। আরেকটা জিনিস হলো, আমাদের ব্লগগুলো আসলে বাঙালিরাই দেখে, আমাদের বাংলা ব্লগ অন্য কোনো দেশের লোক
লোকজন, অন্য কোনো ভাষাভাষীর লোকজন দেখে না। তো আমাদের বাংলাদেশের লোকজন যদি পৃথিবীর মানে অন্য কোনো দেশেও থাকে, তার জানা উচিত দেশের কি অবস্থা। আমি এরকম ভালো রাস্তাও দেখাই, খারাপ রাস্তাও দেখাই, এই তো। অ্যান্ড এই ভালো রাস্তার চেয়ে খারাপ রাস্তায় ইঞ্জিন অয়েলের মানে অবস্থা খারাপ বেশি হয়, কম চলে, কারণ খারাপ রাস্তায় ব্রেক বারে বারে ধরতে হয়। অ্যান্ড যত ক্লাচ করবেন ইঞ্জিন অয়েলের কালার তত নষ্ট হইতে থাকবে, কারণ ক্লাচের যে উপরের অংশটা ক্ষয় হয় ওইখান থেকে এই কাহিনীটা শুরু হয়, মানে ইঞ্জিন অয়েল নষ্ট হওয়া শুরু হয় বা কালার নষ্ট হওয়া শুরু হয়। এই গেল ইঞ্জিন অয়েলের ব্যাপার। আচ্ছা, এর মধ্যে সঞ্চয় ভাই ফোন দিছিল, অ্যান্ড সঞ্চয় ভাইকে লোকেশন দিয়ে দিছিলাম যে আমি কোন জায়গা দিয়ে কোন জায়গায় যাইতেছি। উনি আবার চলে আসছে, উনি ওই যে আমার সামনে, অ্যান্ড আমরা এখান থেকে চলে যেতেছি হচ্ছে, যেহেতু আজকে ইঞ্জিন অয়েল নিয়ে কথা বলছি সেহেতু জ্ঞানীগুণী ব্যাপার স্যাপার, অ্যান্ড একজন জ্ঞানীগুণী ভাইয়ের সাথে দেখা করতে ফোন দিছে অশ্রু ভাই, অ্যান্ড উনি বললো উনি উত্তরা আসতেছে দিয়াবাড়ির দিকে। তো আমরা আজকে হয়তো একসাথে দিয়াবাড়িতে বেশ ভালো একটা সময় কাটাবো, ভাল লাগবে। অ্যান্ড আরও ভাই ব্রাদারের আসার কথা আছে, তারা আসবে কিনা এখনো পর্যন্ত জানি না। আমি আসলে হুটহাট বেড়ে গেছি, কারোর সাথে যোগাযোগও করতে পারি নাই। এর মধ্যে সঞ্চয় ভাইরে যে বলবো ওইটাও পারি নাই। রাস্তায় ভালো যে সঞ্চয় ভাই ফোন দিয়েছেন, থেমে ধরার পরে আমরা দুজন একসাথে হয়ে যেতে পারছি। আর আমাদের দুজনেরই জিক্সার, একজনের FI ABS, একজনের কার্বোরেটর নন ABS। অ্যান্ড 5000 কিলো পার হওয়ার পর 5000 কত 520 প্রায় 6000 তো হয়েই যাইতেছে। এখন বাইকটা আগের চেয়ে কিছুটা ফ্রি। এটা অনেকে বলছিল যে 6000-এর পরে বাইক অনেকটা ফ্রি হবে, অ্যান্ড ওইটা দেখতেছি যে এখন ফলতেছে। কথা ফলেছে, বাইক আগের চেয়ে ফ্রি হয়েছে, অ্যান্ড বেশ মজা লাগতেছে। আজকের ওয়েদার ভালো, মানে সব কিছু মিলা ঠান্ডা একটা ফিল, পুরা চিল একটা ব্যাপার লাগতেছে। আচ্ছা, যেহেতু আজকের ভিডিওটা ইঞ্জিন অয়েল রিলেটেড বা ইঞ্জিন অয়েল নিয়েই বানাচ্ছি, সেহেতু আরেকটা ব্যাপার, আমাকে এইরকমও প্রশ্ন অনেক বেশি আসে যখন আমি অটো কিংয়ে বসি বা যে কোনো বাইকের অ্যাক্সেসরিজের দোকানে যখন বসি বা যেখানে ইঞ্জিন অয়েল সেল করে, কেউ চেঞ্জ করতে আসলে বা এমনিতে রাস্তাঘাটেও জিজ্ঞেস করে যে ভাইয়া কোন কোম্পানির ইঞ্জিন অয়েল ইউজ করব। বাংলাদেশে কিন্তু বেশ কিছু চয়েস আছে আপনার। এখন আপনার বাইকে যেইটা রিকমেন্ডেড, যেই গ্রেডটা, যেমন আমার এটাই হচ্ছে 10W40, মেবি 10W40 তো এটাই, আর 15 সেম। তো আমি এই 10W40টা রেখে মিনারেল হোক, সেমি সিনথেটিক হোক, সিনথেটিক হোক, আমি বেশ কিছু কোম্পানি কিন্তু পাবো। অ্যান্ড তার মধ্যে মোটামুটি পপুলার ব্র্যান্ড যেগুলো আছে, শেল আছে, মোটুল আছে, লিকিউমলি আছে, তারপরে আরও কি যেন আছে, মানে আসলে অত খেয়ালও থাকে না। হোন্ডার কি SPX-এ এটা আছে কিনা জানি না এই গ্রেড, তবে 4V-তে ইউজ করছি। 4V-তে ওদের TVS-এর নিজস্ব একটা ট্রু 4 বা এই ধরনের কিছু, মানে অনেক অপশনের কিন্তু অভাব নাই। তবে মানে ভালো খারাপের দিক যদি বিবেচনা করি, আমি লাস্ট আমার ভিডিও যারা কন্টিনিউ দেখছেন তারা দেখবেন যে আমি মোটামুটি আমার বিভিন্ন ট্যুরে বলেন, এমনিতে ঢাকা থাকা অবস্থায় বলেন, অনেকগুলা ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল কিন্তু চেঞ্জ করছি। মানে চেঞ্জ করতে শেষ পর্যন্ত যদি বলেন যে আমি এটার কোনো কি বলে এটারে সমাধানে আসতে পারছি কিনা, আমি আসলে পারি নাই। আমি একটা ছোট্ট করে ঘটনা বলি, যেমন একটা এই বাইকে আমি ধরেন একটা কোম্পানির ইঞ্জিন অয়েল ইউজ করতেছি, ধরেন এই কোম্পানির ইঞ্জিন অয়েল ইউজ করতেছি, একবার ইউজ করলাম, ইঞ্জিন একটু গরম হয়েছে, সেকেন্ড টাইম আর গরম হয় না, তৃতীয়বার আর গরম হয় না, হঠাৎ করে আবার চেঞ্জ করে B কোম্পানির, আমি জাস্ট একটা উদাহরণ দিতেছি, ইউজ করতেছি B কোম্পানির, অ্যান্ড প্রথমবার গরম হয়েছে, আবার দেখা যায় দ্বিতীয়বার গরম হয় না। আসলে ওয়েদারের কিছু ব্যাপার আছে। কি ব্যাপার, এরকম থাইমা থাকলে তো বাইক গরম হবেই। তো ওয়েদারের কিছু ব্যাপার আছে, তারপরে চালানোর কিছু ব্যাপার আছে, এর উপরে ইঞ্জিন অয়েলের যেই স্থায়িত্ব ওইটাও নষ্ট হয় বেশি, প্লাস গরমও হওয়ার একটা পসিবিলিটি থাকে, এরকম কিছু ইস্যু আসতে পারে। তবে আমাকে যদি বলতে বলেন যে কোন কোম্পানির ইঞ্জিন অয়েল ভালো, তাহলে আমি এইটাই বলবো যে বাংলাদেশে যেই কয়টা কোম্পানির ইঞ্জিন অয়েল আমি এখনো পর্যন্ত ইউজ করছি, আমার কাছে সব মোটামুটি 19-20 সেমি মনে হয়েছে। কোনোটা যে খুব বেশি ভালো, কোনোটা যে খুব বেশি খারাপ, এরকম কিছু না। তবে হ্যাঁ, ইঞ্জিন অয়েলের মধ্যে কিছু ব্র্যান্ডের কপি আসা শুরু হয়েছে। ওই কপিটা যদি এড়ায় চলতে পারেন তাহলে মোটামুটি সব ইঞ্জিন অয়েল ভালো। আপনি জাস্ট গ্রেডটা ঠিক রেখে যে কোনো কোম্পানির ইঞ্জিন অয়েল ঢালতে পারেন, কারণ আপনি ইউজ না করেন, অন্য কেউ তো ওই কোম্পানিরটা ইউজ করতেছে, দেখবেন তাকে জিজ্ঞেস করে ওইটার সার্ভিস ভালোই পাইতেছে। আর আমি প্রচুর এক্সপেরিমেন্ট করি, অ্যান্ড ওই এক্সপেরিমেন্টের রেজাল্ট থেকে আমি বলতে পারি যে মোটামুটি কোনো ইঞ্জিন অয়েল খারাপ না। যা আছে ইঞ্জিন অয়েল যা চলতেছে বেশ ভালো, কোনোটাই একদম ফেলে দিতে পারবেন না আপনি। মাঝখানে ছোটোখাটো একটা ব্রেক চলে গেছে, টুকটাক কিছু কাজ ছিল, ওইগুলোও সারছি, অ্যান্ড সেরে টেরে। আচ্ছা, এর মধ্যে আবার একটা দুইটা ভিডিওতে একটু সাউন্ডের ঝামেলা হয়েছিল, এই কারণে এই ভিডিওগুলো বাদ দিয়ে দিছি। এখন সময় 6:43, আর আমি এবার রিল্যাক্স টাইম কাটানোর জন্য চলে আসছি রিল্যাক্সের একটা জায়গায়। আসলাম আজকে বেশ অনেকদিন পর, এখানে টুকটাক কিছু খাওয়া দাওয়া করারও ইচ্ছা আছে। অ্যান্ড আমি একা না, আমার সাথে বেশ কিছু ভাই ব্রাদার অলরেডি আমরা অ্যাড হয়ে গেছি। সরি ভাই, আমি আমাদের লোক মনে করে আরেকজনকে থামায় ফেলছি। কই গেল ভাই? আসছেন এদিক দিয়ে ঢুকি, এদিক দিয়ে বাইক একদম ভিতরে দিয়ে দেওয়া যায়। কি অবস্থা ভাইয়া? আসি, এই যে ভিতরে আসি। আরে এদিকে দেখি মানুষজন আমাকে চিনে, আমি তো দেখি পপুলার। তাহলে আমরা এইখানে
এই ভিড়ভাড়টায় অনেকদিন পর আজকে খাবো, ক্ষুধাও লাগছে রে ভাই। সকালে ঘুম থেকে উঠে একবার খাইতেছি ইদানিং, আরেকবারে যে বাইরের যদি টুকটাক খাই, তা না হলে একবারে রাতে বাসায় যায় খাই। এই কারণে ইদানিং একটু ক্ষুধার্ত থাকি। অ্যান্ড আজকে এখানে চাপটা আগে ভালো বানাইতো, এখন কি অবস্থা জানি না, কিন্তু বাইক রাখারই তো জায়গা পাইতেছি না। বাইক টারে আচ্ছা, ওই লাস্টে রাইখা তারপরে আসতেছি খাবারের এখানে। মানে অনেকক্ষণ প্রতীক্ষার পরে আমরা এখানে চাপ পাইছি। আমরা বাইরে অনেকক্ষণ ঘোরাঘুরি করছি, দোকানে কোনো খালি জায়গা পাই নাই, একটা চেয়ার খালি পাই নাই। পরে ওনাদের আরেকটা এজেন্ট ব্যাংকিং কি বলে এজেন্ট, ওনাদের কি সাব ব্র্যান্ড, ওনাদের সাব ব্র্যান্ড আরেকটা ভাতের হোটেলে আমাদেরকে বসানো হয়েছে। অ্যান্ড ওইখান থেকে খাবার এখানে পাঠানো হয়েছে। যাক, অবশেষে আমরা খাবার পাইছি। অ্যান্ড এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা ওকে ভাইয়া আমরা ঠিক করছি যে বিরুলিয়া ব্রিজে যায় কিছুক্ষণ বসবো, কারণ ওইখানে বাতাস থাকবে। অ্যান্ড এইখানেও আজকে ঠান্ডা, কিন্তু নদীর উপরে বসতে পারলে আরো বেশি ঠান্ডা লাগবে। এই কারণে আমরা হয়তো ওইখানে এরপরে শিফট হবো। ভাই যাবো না? অবশ্যই, এখানে গরম লাগতেছে, আর চাপ খাওয়ার পর আরো গরম লাগবে। হ্যাঁ, চাপকে কি ভাই এই জায়গায় যাবো। ও হ্যাঁ, বিরুলিয়া ব্রিজেও যেতে পারি, এছাড়া এখানেও আরেকটা জায়গা আছে, দুইটার যে কোনো একটা। তবে নদীর উপরে যেতে পারলে ভালো লাগবে। যে খাওয়া দাওয়া শেষ করি, তারপরে ঠিক করি কোন জায়গায় যাবো। আচ্ছা, আমি ওনারে ডাক দিতেছি, ডেলি শপে নিয়ে যাই। সঞ্চয় ভাই তাহলে টাটা, আপনার সাথে তো বিদায়। ওকে, আল্লাহ হাফেজ। আচ্ছা, সঞ্চয় ভাইয়ের পরে গেছে একটু কাজ। অ্যান্ড আমরা এখান থেকে এখন বিরুলিয়া ব্রিজে যাব, সময় 8:05। ওইখানে হয়তো 10টা-11টা পর্যন্ত আজকে বসবো, কারণ আজকে অনেক দিন পর এদিকে আসলাম। অ্যান্ড এদিকের অশ্রু ভাই ভিতরে আসেন, ভিতরে আমার সাথে আসেন। অশ্রু ভাইদের সাথে বসে একটু আড্ডা দেবো। আরও হয়তো ভাই ব্রাদার আসতে পারে, বাট প্ল্যানিং কি এখনো পর্যন্ত জানি না। একটু ফ্রি টাইম, ফ্রি আড্ডা, একটু রিফ্রেশমেন্টের জন্য আর কি এখন ওইদিক গিয়ে বসে আড্ডা দিব। তাহলে এই ভিডিওটা এখানে শেষ করি, কারণ ওইখানে বেশ অন্ধকার, ভিডিও করার মতো তেমন কিছু পাবো না। হোপ রাখতেছি ভিডিওতে কোনো কিছু ভালো লাগছে, যেটার জন্য একটা লাইক দিয়ে যাবেন। আর যদি চ্যানেলে নতুন হন, সাবস্ক্রাইব করে প্লিজ হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। তাহলে দেখা হচ্ছে এরকমই ভিডিও নিয়ে সামনে আবার। অ্যান্ড যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি, ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল। আর এইখানের খাবারটা যথেষ্ট মজা ছিল ব্রো।